নমস্কার বন্ধুরা, চন্দ্র ইলেকট্রনিক্সের চ্যানেলে সকলকে স্বাগত। সকলকে আসন্ন শারদীয়ার প্রীতি শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন। তো শুরু করছি আজকের সম্পূর্ণ নতুন একটা কন্টেন্ট এবং সম্পূর্ণ নতুন একটা ভিডিও। তো আজকের কন্টেন্টটা কিন্তু আমাদের এয়ার কন্ডিশনার। তো এই পুজো এসে গেছে বন্ধুরা, একদম পুজো আসন্ন, একদম কাছে পুজো, এবং অনেকেই কিন্তু আমাকে ফোনে সবসময় এসি সম্বন্ধে অনেকে জিজ্ঞেস করছেন, কারণ প্রত্যেকে বাড়িতে কিছু না কিছু ইন্টেরিয়ারের কাজ করছেন বা বাড়ি সাজাচ্ছেন বা পুজো উপলক্ষে কিছু একটা করছেন বাড়িতে অ্যাক্টিভিটি। তো অনেকেই এখন নতুন এসি কেনার চিন্তা ভাবনা করছেন। তো এসির দাম বন্ধুরা, যেহেতু পুজো আর পুজো অফারে কিন্তু জানেন এসির দাম যথেষ্ট কম আছে এই মুহূর্তে। তো চন্দ্র ইলেকট্রনিক্সে আপনি এই মুহূর্তে আমি আশা করতে পারি যদি এসি কিনতে আসেন, আপনি অবশ্যই অনলাইন সার্চ করে আসুন। অনলাইন সার্চ করে আমি আসতে বলবো, তাহলে কিনতে অনেক সুবিধা হবে। এসি কিনতে আসুন। এসি কিনতে এলে কিন্তু বন্ধুরা আমাদের কাছে হিউজ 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 ডিসকাউন্ট আপনি পাবেন। তো শুরু করছি আজকের কন্টেন্ট, এয়ার কন্ডিশনার। তো দেখা যাক আমাদের কাছে কি কি এয়ার কন্ডিশনার রয়েছে। তো আমাদের কাছে কিন্তু বন্ধুরা গতানুগতিক পদ্ধতিতে যেমন আমরা প্রতিবারই বলি যে আমাদের কাছে কিন্তু অল টাইপ অফ ব্র্যান্ডস অ্যাভেলেবেল। তো সত্যি কথাই বন্ধুরা, আমাদের কাছে কিন্তু অল টাইপ অফ ব্র্যান্ডস অ্যাভেলেবেল। যেগুলো মাদার ব্র্যান্ড এসির সেগুলো কিন্তু আমরা সবসময় চাই, সবসময় রাখার চেষ্টা করি এবং কাস্টমারদের সঠিক সার্ভিস দেওয়ার চেষ্টা করি। তো ক্যারিয়ার, ভোল্টাস, হিটাচি, ডাইকিন, প্যানাসোনিক, তো এই যে ব্র্যান্ডগুলো, মিটসুবিশি, তো এই যে বড় বড় ব্র্যান্ডগুলো, এই ব্র্যান্ডগুলোর এসি কিন্তু আজকে আমাদের কাছে অ্যাভেলেবিলিটি রয়েছে। তো সারা বছরই আমাদের কাছে এই সব ব্র্যান্ডের বড় বড় ব্র্যান্ডের এসি পাবেন। তো তার মধ্যে থেকে কিছু স্পেসিফিক ব্র্যান্ড, যে ব্র্যান্ডগুলোতে পুজোর সময় বন্ধুরা সকলে কিনতে পছন্দ করছেন, যারা বাড়িতে নতুন এসি লাগাচ্ছেন তারা কিনতে পছন্দ করছেন। তো স্পেসিফিক সেই ধরনের কয়েকটা ব্র্যান্ড নিয়ে কিন্তু আজকে আমার এসির আলোচনা। তো শুরু করা যাক আজকে এসির আলোচনা। কি কি ধরনের এসি আমি দেখাতে চাইছি আপনাদের, চলুন দেখা যাক আমার শোরুমে কি কি ধরনের এসি রয়েছে। তো বন্ধুরা চলে এলাম আমার শোরুমের ডিসপ্লেতে। দেখতে পাচ্ছেন যে আমার শোরুমের ডিসপ্লেতে কিন্তু আমি যতটা পেরেছি কম বেশি ডিসপ্লে রাখার চেষ্টা করেছি। যেগুলো দামি ব্র্যান্ডের এসি, আমি আগেও বলেছি বন্ধুরা, দামি ব্র্যান্ডের এসি কিন্তু আমাদের কাছে সবসময় পাবেন। মানে যেগুলো দামি ব্র্যান্ড মিনস যে ব্র্যান্ডগুলো সবসময় চালু আছে, যারা সবসময় কিনতে পছন্দ করছেন, ক্যারিয়ার, ভোল্টাস, হিটাচি, ডাইকিন, প্যানাসোনিক, এই যে এসিগুলো, এই যে ক্যাটাগরির এসিগুলো, মিটসুবিশি, হেভি। তো এগুলো কি হচ্ছে, যারা এসি সম্বন্ধে জানেন বা এসি নিয়ে ঘাটাঘাটি করেন বা বাড়িতে পুরোনো দিন থেকে এসি ইউজ করছেন বা নতুন এসি হয়তো কিনবেন, যারা একটু চর্চা রাখেন তারা কিন্তু জানেন যে মাদার ব্র্যান্ড এসি নেওয়াটাই হচ্ছে আজকের ডেটে বাঞ্ছনীয়তা। কারণ হচ্ছে মাদার ব্র্যান্ডের এসি, এই কারণেই তারা মাদার ব্র্যান্ড, বিকজ অফ দ্যাট তাদের কিন্তু সার্ভিস অনেক বেশি। তার সেই জন্যই দেখুন বন্ধুরা, আজকে আমার এখানে কিন্তু ক্যারিয়ার, ভোল্টাস, হিটাচি, ডাইকিন, প্যানাসোনিক, এই ধরনের যে এসিগুলো মাদার ব্র্যান্ডগুলো আমার কাছে কিন্তু আমি সবসময় ডিসপ্লে রেখেছি। তার মধ্যে দিয়ে বন্ধুরা সবার আগে চলে আসছি ভোল্টাসে। তো ভোল্টাসে দেখুন বন্ধুরা, দেখতে পাচ্ছেন আপনি ভোল্টাসের এটা কিন্তু একটা সম্পূর্ণ 2 টনের এসি রয়েছে। আমি 1.5 টনের এসি আগেও ডিসপ্লে করেছি, 1.4 টন দেখেছি ভোল্টাসে, কিন্তু আজকে আমি আপনাদের দেখাবো 2 টনের প্রোডাক্ট। তো 2 টনের ইনভার্টার এসি, 2 টনের ইনভার্টার এসি আজকের ডেটের দামটা কিন্তু আমি সবার লাস্টে বলছি। আজকের ডেটে এই প্রোডাক্টটা কিন্তু অসম্ভব কম দামের মধ্যে রয়েছে এবং 2 টনের কী প্রয়োজনীয়তা আমরা কিন্তু জানি। 300 স্কোয়ার ফিট ঘরে বা আপ টু 350 স্কোয়ার ফিটের মধ্যে কিন্তু আপনি 2 টন ইউজ করতে পারেন। যাদের মোটামুটি 200 স্কোয়ার ফিট অ্যাবাভ 200 স্কোয়ার ফিট, তারা কিন্তু 2 টন আরামসে ইউজ করতে পারেন বন্ধুরা। তো 2 টনের একটা এসি কনজামশনও কম হয়। আজকের ডেটে কিন্তু ভোল্টাসের এই এসিটা পুজো অফারে বন্ধুরা ভালো করে শুনবেন, আজকের ডেটে কিন্তু আমাদের কাছে অবিশ্বাস্যকর কম দাম, মাত্র 47,900 টাকার মধ্যে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। এরপরে প্রাইস ডিসকাউন্ট, পুজো অফার, ভাউচার সবই কিন্তু আপনি অ্যাভেল করতে পারছেন। এরপরে বন্ধুরা দেখুন আমি চলে আসি সম্পূর্ণ গোদরেজের একটা এসিতে। আমি কিন্তু গোদরেজের এসি এর আগে আপনাদের দেখিয়েছি, তাও আমি আপনাদের একবার ডিসপ্লে করে দেখানোর চেষ্টা করছি। গোদরেজের এটা কিন্তু 1.5 টন 5 স্টারের সম্পূর্ণ এসি আছে। 1.5 টন 5 স্টারের এই গোদরেজের এসি কিন্তু অবিশ্বাস্যকর কম দাম বন্ধুরা আজকের ডেটে। তো 5 স্টারের এসি কিন্তু আপনি সম্পূর্ণ পেয়ে যাচ্ছেন বন্ধুরা, ভালো করে শুনবে, 38,900 টাকা। কোনো এসি 1.5 টন 5 স্টারে কিন্তু আপনি 38,900 টাকার মধ্যে 1.5 টন 5 স্টার এসি পাবেন না বন্ধুরা। 10 ইয়ার্সের কম্প্রেসার ওয়ারেন্টি যুক্ত এই প্রোডাক্টটা কিন্তু সম্পূর্ণ আপনি পেয়ে যাচ্ছেন 100% কপার প্রোডাক্ট, আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 38,900 টাকায়। তা বন্ধুরা এরপরে কিন্তু আমি চলে আসি দেখুন ক্যারিয়ার প্রোডাক্টে। ক্যারিয়ার আপনারা জানেন বন্ধুরা, অনেকে ক্যারিয়ার কিনতে পছন্দ করছেন এবং আমাকে প্রচুর বন্ধুরা আছেন, দর্শক বন্ধুরা, যারা ক্যারিয়ার নিয়ে প্রচুর এনকোয়ারি করেছেন এবং ক্যারিয়ার কী দাম চলছে সেগুলো জিজ্ঞেস করছেন। তো বন্ধুরা তার আপনাদের রিকোয়েস্ট ওয়াইজ আমি কিন্তু ভিডিওটা ওই জন্যই দেখাচ্ছি। তো ক্যারিয়ারে কিন্তু দেখুন বন্ধুরা, ক্যারিয়ার 1.5 টন 3 স্টার আমি আপনাদের
বলছি ক্যারিয়ারদের টান 3 স্টার ইনভার্টার আছে আমাদের কাছে, নন ইনভার্টার আছে। নন ইনভার্টার এসিতে গেলে কিন্তু আপনি বন্ধুরা মাত্র এই মুহূর্তে 35,900 টাকা থেকে চালু পেয়ে যাবেন বন্ধুরা। এরপরে যদি আপনি ক্যারিয়ার ইনভার্টার এসিতে যেতে চান তাহলে কিন্তু আপনি বন্ধুরা 37,900 টাকা থেকে কিন্তু ক্যারিয়ার ইনভার্টার টান 3 স্টার এসি চালু আছে আমাদের কাছে। এরপরে বন্ধুরা আমি চলে আসি ডাইকিন সম্বন্ধে অনেকেই প্রচুর জিজ্ঞেস করেন এবং কি দাম চলছে, কারণ নিউ ট্রেন্ড ওয়াইজ ডাইকিনের কিন্তু এখন ভালো চাহিদা রয়েছে বন্ধুরা। তো ডাইকিন যারা কিনতে পছন্দ করছেন, ডাইকিনের 1.5 টন 3 স্টার এসি কিন্তু আপনি বন্ধুরা সম্পূর্ণ পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। ভালো করে শুনবেন, মাত্র 36,900 টাকা বন্ধুরা। 36,900 টাকার মধ্যে কিন্তু ডাইকিনের এসি পেয়ে যাচ্ছেন বন্ধুরা আপনারা। আচ্ছা, এরপরে বন্ধুরা আমি চলে আসছি ব্লু স্টারের প্রোডাক্ট অনেকেই কেনেন, প্রচুর পুরোনো দিনের প্রোডাক্ট, এবং ব্লু স্টার 100% কপার হয় এবং হেভি ক্যাটাগরির প্রোডাক্ট রয়েছে এবং কারেন্ট কনজামশন যথেষ্ট আদার্স এসি থেকে কম্পেয়ার টু আদার্স এসি কিন্তু কম রয়েছে বন্ধুরা। ব্লু স্টারের এসি কিন্তু আমাদের কাছে ভালো করে শুনবেন 34,800 টাকা থেকে শুরু রয়েছে। এরপরে কিন্তু যদি আপনি পছন্দ করছেন ইনভার্টার এসি কেনার জন্য, তবে ইনভার্টার এসি কিন্তু 1.5 টন 3 স্টার ইনভার্টার আপনি কিন্তু 36,900 টাকা বন্ধুরা, 36,900 টাকা থেকে কিন্তু আপনি 1.5 টন 3 স্টার ইনভার্টার এসি পেয়ে যাচ্ছে। এরপরে ব্লু স্টারের 1 টন রয়েছে, এরপরে 2 টন রয়েছে। ভ্যারাইটি এসি হয়, যাদের যেরকম রিকোয়ারমেন্ট সেইভাবে ইউজ করবেন। আর পুজো অফারে কিন্তু রয়েছে বন্ধুরা। এরপরে কিন্তু আমাদের পূজা ভাউচার এবং সম্পূর্ণ একটা ফ্রি অফ কস্ট গিফট। তো এগুলো তো আমাদের কাছে কম্পালসারি, এগুলো যখন আপনি গিফট বাগারে এগুলো যখন আপনি এসি কিনবেন তো পাবেনই, ওটা নিয়ে চিন্তা নেই। আর রয়েছে বাকি যেটা পুজো অফার কিন্তু বন্ধুরা অবশ্যই সময় মতো এসে আমাদের পূজার মধ্যে পারচেজিং করুন এবং অ্যাভেল করুন। তো বুঝতেই পারছেন আমি যথেষ্ট দেখানোর চেষ্টা করলাম বন্ধুরা, যতটা পারলাম। এরপরে প্রচুর এসি আছে, প্রচুর স্টক আছে আমাদের কাছে। এগুলো তো সামান্য ডিসপ্লে, যতটা পারলাম আপনাদের বোঝানোর চেষ্টা করলাম। এরপরে কিন্তু হিউজ অফার রয়েছে আমাদের কাছে। তো সম্পূর্ণ দেখতে থাকুন ভিডিওটা, এবং আমাদের কিন্তু আপনি ভিডিওটা কাটবেন না, ভিডিওর লাস্ট অবধি দেখুন। আমি সমস্ত কিছু কিন্তু ভিডিওর মধ্যে বুঝিয়ে বলবো। তো এই ছিল বন্ধুরা আজকে আমাদের এই পুজোর উপলক্ষে এসির কন্টেন্ট। তো অনেকেই আমাকে বন্ধুরা বারবার ফোন করছেন এবং এসির প্রোডাক্ট সম্বন্ধে জিজ্ঞেস করছেন যে কি এসি স্যার অ্যাভেলেবেল আছে আপনাদের কাছে। তো আমাদের কাছে যে ধরনের এসিগুলো অ্যাভেলেবিলিটি আছে, প্রচুর ভিডিও আমাদের ডেসক্রিপশন বক্সে অলরেডি লিঙ্ক দেওয়া আছে, পেয়ে যাবেন। তবু আমি নতুন করে, যেহেতু পুজো অনেকেই ডিমান্ড করছেন দাদা এসির ভিডিও করুন, আমি আবার কিন্তু আপনাদের রিকোয়েস্ট ওয়াইজ এসির ভিডিওটা করলাম। আশা করি আপনাদের এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ভালো লাগবে। তো বন্ধুরা, এই ছিল আমাদের এসির কন্টেন্ট। এবং চন্দা ইলেকট্রনিক্সে অবশ্যই পুজো অফারে একটা ভালো এসি কিনতে আসুন, এবং আমাদের কাছে যে রেঞ্জের এসি পাবেন আশা করি আপনি স্যাটিসফাইড হবেন। আমরা আপনাকে স্যাটিসফাই করতে পারবো এসির দামে এবং আশা করি সার্ভিস দিয়ে। ভালো থাকুন বন্ধুরা, সুস্থ থাকুন, আমাদের সঙ্গে থাকুন। চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ প্রচুর নতুন কন্টেন্ট আমি আপনাদের কাছে নিয়ে আসছি, যাতে কন্টেন্টটা আরও আকর্ষণীয় করতে পারি, এটা আমি চেষ্টা করছি। এবং আপনারা যথেষ্ট ভালোবাসা আমাকে আগের ভিডিওতে দিয়েছেন, আশা করি আগামী দিনেও দেবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন বন্ধুরা, সঙ্গে থাকুন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। নমস্কার, ধন্যবাদ।